তোমার দুই ছেলেকে নিয়ে যাচ্ছে, অনুভূতিটা কেমন বলো তো? তোমার দুই ছেলে ঘুমাচ্ছে। নোকে একটু নোমকে ভিডিও করে দাও তো, দেখা যাচ্ছে না তো, দাও। হ্যাঁ, ঘুম পেয়ে দুই ছেলেকে নিয়ে যাচ্ছি। অনুভূতিটা কি কেমন বলো? নকি কেমন লাগছে বাপ মার সাথে যেতে? হ্যাঁ, ভালো লাগছে। দুই ছেলে ঘুমাচ্ছে, ঘুমে বিভোর। ফেনীতে যাচ্ছি আমরা দুই ছেলেকে নিয়ে, অনেক ভালো লাগছে। অনেকদিন পরে দুই ছেলেকে একসাথে পেলাম। মাহফুজ তো অনেক হ্যাপি, তাই না? দুই ছেলেকে নিয়ে ফেনীতে যাচ্ছি, অনেক হ্যাপি মাহফুজ। কি পরিমাণ জ্যাম রাস্তায়, আজকে ফ্রাইডে তারপরে অনেক জ্যাম। আমরা এখন খেতে এসেছি মিয়ামিতে। মিয়ামির খাবারটা বড় ছেলে পছন্দ করে, ওর পছন্দে মিয়ামিতে এসেছি। খাওয়া শেষ করে আমরা আবার ফেনীতে যাব। এই যে বাড়িতে চলে এসেছি, এটা আমার শ্বশুর বাড়ি। আমরা হচ্ছি হক ফ্যামিলি। এটা আমার চাচা শ্বশুরদের ঘর, আর এটা আমার শ্বশুরের ঘর, মানে শ্বশুর বাড়ি। এখানে আসলে অনেক ভালো লাগে, গ্রামের একটা এনভায়রনমেন্ট পাই, সবুজের মধ্যে বসবাস, খুবই ভালো লাগে এখানে আসলে আমাদের। আমরা সব যারাই খুব থাকতে পছন্দ করি এখানে। মাঝে মাঝে আমাদের সবারই আসা হয়। সবাই দোয়া করবেন আমরা যেন সবাই ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।